তোমাদের সাইকেল থেকেও যদি এরকম আমার সাইকেলের মতো আওয়াজ এসে থাকে ডিস্ক ব্রেক থেকে, তাহলে তোমরা এরকম ব্রেক থেকে আমার মতো এরকম ব্রেক কিভাবে করবে সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো সবার প্রথমে আমরা ক্যালিপারটিকে ব্রেক থেকে আলাদা করে নেব। তার জন্য তোমাদের এরকম একটি 5 সাইজের এলাঙ্কি লাগবে। এর সাহায্যে তোমরা ক্যালিপারটিকে খুব সহজে খুলে নিতে পারবে। তো আমি যেরকমভাবে খুলে নিচ্ছি তোমরাও ঠিক সেরকমভাবেই খুলে নেবে। তো সেরকমভাবে তোমার নিচের নাটটিকেও খুলে নেবে একটি 5 সাইজের অ্যালাঙ্কির মাধ্যমে। তোমরা দুই নাটটিকে পুরোপুরিভাবে খুলে নেবে। এবার এখানে যেই ব্রেক ক্যাবেলটি রয়েছে এটাকে তোমরা এরকম একটি 5 সাইজের অ্যালাঙ্কির মাধ্যমে খুলে নিবে। নাটটিকে বাম দিকে ঘোরালেই খুলে এসে পড়বে। ক্যাবেলটিকে বের করে নেবে। এবার তোমরা এরকম একটি 5 সাইজের অ্যালাঙ্কির মাধ্যমে মেন যেই ব্রেকটি আছে সেটাকে আমরা খুলে নেব। প্রথমে আমরা মাঝখানে যে নাটটি আছে সেটাকে পুরোপুরিভাবে ঢিল দিয়ে নেব। এরপরে সাইডে যেই দুইটি নাট রয়েছে সেই দুইটি নাটটিকেও ভালোভাবে ঢিল করে নিব। আমি যেরকমটা ভিডিওতে দেখাচ্ছি তোমরাও ঠিক একইভাবে খুলে নিবে নাটগুলোকে। এবার তোমরা এখানে দেখতে পারছো দুইটি ব্রেক প্যাড, যেইগুলোর মাধ্যমে তোমাদের যে ডিস্কটি আছে সেটাকে চেপে ধরে। এই ব্রেক প্যাডগুলোই তোমাদের ডিস্কটিকে চেপে ধরে। তো তোমাদের এই ব্রেক প্যাডগুলোকে পরিষ্কার করার জন্য এরকম একটি মগের ভেতরে কিছুটা পরিমাণে পানি এবং তোমার বাসা বাড়িতে যেই হুইল পাউডার আছে সেগুলো নিয়ে জিনিসটিকে গুলিয়ে নিবে, ভালো করে গুলিয়ে নিবে। এরপরে এগুলোর মাধ্যমে এই জিনিসটাকে ব্রেক প্যাডটিকে ভালোভাবে ক্লিন করে নিবে, যেরকমভাবে আমি ক্লিন করছি। তো তোমরা দুইটা ব্রেক প্যাডটিকে এরকমভাবে ক্লিন করে নিবে ভালোভাবে। ব্রেক প্যাডটিকে এরকম একটা ন্যাকড়ার মাধ্যমে ভালোভাবে মুছে নিবে। এবার আমরা এই ব্রেক প্যাডটিকে ভালোভাবে হিট দিয়ে নিব। এবার আমরা এটাকেও ভালোভাবে হিট দিয়ে নিব। তো হিট দিলে তোমাদের যে ব্রেক প্যাডটির কালারটা আছে সেটা কিন্তু সাদা হয়ে যাবে। তো এবার তোমরা যে ব্রেক প্যাডগুলি আছে এই ব্রেক প্যাডগুলিকে এই কাগজের উপরে ভালো করে ব্রেক প্যাডটিকে ঘষে নিবে। তাহলে দেখতে পারবে ব্রেক প্যাড থেকে ময়লা বের হচ্ছে। একটাকে ঘষে নেওয়া হয়ে গেলে দ্বিতীয়টাকে ভালোভাবে ঘষে নেবে। তো এবার আমরা ডিস্কটিকে ক্লিন করে নেব খুব ভালো করে। তার জন্য এরকম একটি ব্রাশ লাগবে এবং কিছুটা পরিমাণে পানি এবং হুইল পাউডারের মাধ্যমে একটি এরকম হুইল পাউডারে যে জল বলে তা তৈরি করে নেবে। এর মাধ্যমে তোমরা যে রোলারটি রয়েছে সেটাকে ভালোভাবে ক্লিন করে নেবে। এবার তোমরা রোটারটিকে ভালোভাবে পরিষ্কার করে নেবে যাতে কোনো ধরনের পানি বা অয়েল লেগে না থাকে, না হলে কিন্তু তোমাদের ব্রেকটি কাজ করবে না। এরপরে তোমরা রোটারটিকে ভালোভাবে হিট দিয়ে নেবে।
যাতে ব্রেকটি ভালোভাবে ধরে। তো এবার তোমরা এই জিনিসটাকে ভালোভাবে ক্লিন করে নেবে। তো আমারটা কিন্তু ক্লিন করা হয়ে গিয়েছে। তো এবার আমরা সব জিনিসগুলোকে আগের মতো করে সেট করে নেবে। প্রথমে তোমরা এই ব্রেক প্যাডটিকে এখানে দিয়ে নেবে। এরপরে তোমরা এই স্প্রিং টাইপের যে জিনিসটা দেখতে পাচ্ছ এটাকে তোমরা এই জায়গাটায় দিয়ে দিবে এবং এই ব্রেক প্যাডটিকে তোমরা এরকমভাবে দিয়ে দিবে, দিয়ে এরকম চাপ দিয়ে ধরবে। চাপ দিয়ে ধরে রেখে এবার আমরা এই জিনিসটাকে এরকমভাবে লাগিয়ে দিব। এবার তোমরা এখানে যেই দুইটি নাট লাগানো ছিল সেই নাটগুলোকেও ঠিকভাবে আগের মতো করে লাগিয়ে দিবে। ফাইভ সাইজের অ্যালাঙ্কের মাধ্যমে। ভালোভাবে টাইট করে দেবে, না হলে কিন্তু তোমাদের ব্রেকটা খুলে যেতে পারে। এবার আমরা ব্রেকটিকে ঠিক আগের মতো করেই লাগিয়ে নেব। তো আমি যেরকমভাবে দেখাচ্ছি তোমরাও ঠিক একইভাবে ব্রেকটিকে লাগিয়ে নেবে। এরপরে তোমরা তোমাদের যে নাটগুলো আছে সেগুলো দিয়ে দিবে। প্রথমে ওপরেরটি দিয়ে এর ওপরে আবার ওয়াশার দিয়ে দিবে। এরপরে তোমরা নাটটিকে কিছুটা পরিমাণে টাইট করে দিবে। এবার তোমরা নিচেরটাকে ঠিক আগের মতো করেই টাইট করে দেবে, এটাকে পুরোপুরি টাইট করে দিবে। এরপরে তোমরা এই তারটিকে এটার ভেতরে প্রথমে ঢুকিয়ে দিবে। এরপরে এখানে যে ক্যালিপারটি আছে এটার ভেতরে এটা তারটিকে ঢুকিয়ে দিবে। ঢুকানো হয়ে গেলে ক্যালিপারটিকে টেনে ধরে তোমরা স্ক্রুটিকে টাইট করে দিবে। তো এবার দেখো আমার ব্রেকটা কতটা পরিমাণে হার্ড আছে। ব্রেকটার সাহায্যে এখন আমি পিছনের চাকা তুলতে পারছি। তো তোমরা যদি ক্যালিপার অ্যাডজাস্ট না করতে পারো তাহলে ডিসক্রিপশন বক্সে দেখো ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাডজাস্ট করতে পারবে ক্যালিপারটি। আর তোমরা যদি সাইকেলের যে কোনো বিষয় আমার থেকে জানতে চাও সরাসরি, তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক দিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই।